এই ফ্যানটা হচ্ছে চার্জার ফ্যান টোটালি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 12 ভোল্ট ইন 5 ভোল্ট আউট। এটা হচ্ছে 12 ইঞ্চি, ঠিক আছে। এটার মধ্যে দুইটা ফ্যান আর কি, আপনার সাধারণত ওয়াশরুমে বা রান্না করে যে গরম বাতাসটা বাইরে বের করার জন্য যে অ্যাডজাস্ট ফ্যানগুলো লাগানো হয়, অ্যাডজাস্ট ফ্যান। জি। আর এটার মধ্যে এটা হচ্ছে 12 ইঞ্চি। তার মধ্যে ওয়ারেন্টিটা আপনি বাংলাদেশে আপনি এখান থেকেই কিনেন বা যেখান থেকেই কিনেন, আপনি এখান থেকে কিনলেও বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি ওয়ারেন্টিটা পাবেন। প্রত্যেকটা ফ্যানেরই 6 মাস করে ওয়ারেন্টি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন মাই শো আর আমি ইউনুস আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আমি চলে এসেছি বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকাতে। এটা হচ্ছে ভীষণ এম্পোরিয়াম। আর ভীষণ এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্য আছে, সেটা আপনারা জানেন। তো গাইজ, আজকে আমি আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ ফ্যানের কালেকশন দেখাবো, এটার মডেল এবং প্রাইস সম্পর্কে জানাবো। তো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা টেবিল ফ্যান আছে, চার্জার ফ্যান আছে, ওয়াল ফ্যান আছে এবং স্ট্যান্ড ফ্যান আছে। তো এখানে যে ফ্যানের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদেরকে দেখানোর সুবিধাতে আমি সাজিয়ে নিয়েছি। তো এখানে যে ফ্যানগুলো আছে এগুলোর মডেল এবং প্রাইস সম্পর্কে ডিটেলস আপনাদেরকে জানিয়ে হেল্প করবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? কেমন আছেন ভাই আপনি? এই তো ভাই ভালো আছি। ভাই নামটা কাইন্ডলি বলবেন। অর্ণব নন্দী। ভাই আপনি এখানে কোন পোস্টে আছেন? এখানে সেলস এক্সিকিউটিভ। সেলস এক্সিকিউটিভ হিসাবে। তো এখানে কিছু ফ্যানের কালেকশন আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি দেখতে পাচ্ছি সাজিয়ে নিয়েছেন। তো কাইন্ডলি আমাদেরকে একদম এই ফ্যানটা থেকে একটু যদি বলতেন আর কি। এই ফ্যানটা হচ্ছে চার্জার ফ্যান টোটালি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 12 ভোল্ট ইন 5 ভোল্ট আউট। এটা হচ্ছে 12 ইঞ্চি, ঠিক আছে। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি আর এটা হচ্ছে 12 ইঞ্চি। এটা হচ্ছে 12 ইঞ্চি আর এটা হচ্ছে 14 ইঞ্চি। এটা যদি একবার আপনি চার্জ দেওয়ার পর, চার্জ দিতে হবে আপনার প্রথমবার নেওয়ার পর আপনার 12 থেকে 13 ঘন্টা। তার পরবর্তী টাইমে আপনি 8 ঘন্টার মতো চার্জ দিলেই আপনি 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। ওকে, তো এখানে যে 12 ইঞ্চি ফ্যানটা আছে এটা হচ্ছে চার্জার ফ্যান। হ্যাঁ, চার্জার ফ্যান। এটাও চার্জার, এটাও চার্জার। তো এই ফ্যানটার প্রাইস কত? এটা 12 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 3100 টাকা বর্তমানে। গাইজ, এখানে দেখতে পাচ্ছেন এমআরপি দেওয়া আছে এবং এটার সাথে একটা এলইডি লাইটও পেয়ে যাবেন। এলইডি লাইট দেওয়া হবে? এলইডি লাইটও পেয়ে যাবেন। ওকে, তো এর পাশে যে ফ্যানটা আছে, এর পাশেরটা হচ্ছে আপনার 14 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে 3830। এগুলোতে টোটালি ব্যাটারি ওয়ারেন্টি আছে 6 মাসের। 6 মাসের ওয়ারেন্টি আছে? 6 মাসের ওয়ারেন্টি। এর সাথে চার্জার দিবেন নাকি? হ্যাঁ, চার্জার দিয়ে দেওয়া হবে, চার্জার কেবল, ঠিক আছে। কেবলটা সাথে আছে? হ্যাঁ, কেবলটা আছে, এই যে এই কেবলটা পেয়ে যাবেন। গাইজ দেখতে পাচ্ছেন এখানে কেবলটা আছে পিছনে জাস্ট এই জায়গাটা লাগিয়ে নিতে হবে। এবং এইটা হচ্ছে আপনারা 2 পিন কেবল। হ্যাঁ, 2 পিন কেবল। চার্জারও চালাতে পারবে এবং ডিরেক্ট এসিডিসি অপারেটেড। তার মানে আপনি ডাইরেক্ট লাইনও চালাতে পারবেন এবং অল্টারনেটিভ কারেন্টও চালাতে পারবেন। ও আচ্ছা আচ্ছা। তো এইটার প্রাইস হচ্ছে 3830 টাকা, তাই তো? 3830। আর ওটা হচ্ছে 3100। 3100। গাইজ, এখানে আরেকটা ফ্যান দেখতে পাচ্ছেন। আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি। এটা হচ্ছে ডিরেক্ট লাইনের ডিসি ফ্যান, যেটা আর কি ডিরেক্ট লাইনের ফ্যান। এটার ক্ষেত্রেও 6 মাসের ওয়ারেন্টি। এই কালারটা হচ্ছে মেবি কমলা কালার, তাই না? জি, অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার ছাড়া কি অন্য কালার আছে এটার মধ্যে? না, এটার মধ্যে আপাতত কালার ভেরিয়েন্ট এটাই আছে। তো এছাড়া আপনার হোয়াইট কালার হয়, ব্লু কালার হয়। এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইস হচ্ছে 1900। গাইজ দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ফ্যান, তবে মাত্র 1900 টাকা আপনারা এটা পেয়ে যাবেন ভীষণ এম্পোরিয়ামে। তো এখানে আরও একটা ফ্যান দেখতে পরে আছে, এটা হচ্ছে হাই স্পিডের মধ্যে দুইটা মডেল হয়। একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়। এটা হচ্ছে 12 ইঞ্চি আর এটা হচ্ছে 10 ইঞ্চি। তো দুইটা ফ্যানের ভ্যারিয়েন্ট, এটা হচ্ছে 1300 টাকা আর এটা হচ্ছে 1290 টাকা। এগুলো কি খুব প্রচণ্ড বাতাস হয়? হ্যাঁ, প্রচণ্ড বাতাস হয়। এখানে যেটা আছে আমি দেখতে পাচ্ছি এটার মধ্যে একটু বেগুনি কালার আছে মেবি আর কি। জি, বেগুনি কালার। এটা হচ্ছে ভিটেকও হচ্ছে আপনার আরএফএলেরই একটা সিস্টার কনসার্ন, ভীষণও আরএফএলেরই। ওকে, তো এখানে যে ফ্যানটা আছে এটার প্রাইস কত? এটার প্রাইস 12 ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার 1300 টাকা। 1300 টাকা। আর যেটা হচ্ছে এটারও প্রাইস হচ্ছে আপনার 1290 টাকা। 1290 টাকা। আচ্ছা, এই বিটেকের এই ফ্যানটা এটা চাইলে ওয়ালে লাগিয়ে নিয়েও চালানো যাবে? হ্যাঁ, চাইলে ওয়ালেও লাগাইতে পারবে, এটাও ওয়ালে লাগাইতে পারবে, অথবা টেবিলেও ইউজ করতে পারবে। এবং এটা মুভিংও করবে। এটা মুভিং করবে কিন্তু এটা মুভ হবে না। আচ্ছা আচ্ছা। এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ হবে? এটা হচ্ছে আপনার 180 ডিগ্রি। 180 ডিগ্রি অ্যাঙ্গেলে। এখানে টেবিল ফ্যানগুলো ওইগুলো মুভিং হবে, শুধু এই হাই স্পিডটা ছাড়া আপনার অন্য যা আছে সবগুলো মুভিং হবে। আপনার অ্যাডজাস্ট ফ্যান আর কি, আপনার সাধারণত ওয়াশরুমে বা রান্না করে যে গরম বাতাসটা বাইরে বের করার জন্য যে অ্যাডজাস্ট ফ্যানগুলো লাগানো হয়, অ্যাডজাস্ট ফ্যান। জি।
আর এটার মধ্যে এটা হচ্ছে 12 ইঞ্চি, তার মধ্যে ইঞ্চি ভেরিয়েন্ট আছে, 12 ইঞ্চি, 10 ইঞ্চি এবং 8 ইঞ্চি, এই 3টা ইঞ্চি ভেরিয়েন্টে পাওয়া যায়। 12 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 1100 টাকা। 1100 টাকা। আর এখানে যে ছোট এটা আছে, আর এটা হচ্ছে মেটালিকের মধ্যে 8 ইঞ্চি, এটা হচ্ছে 1100 টাকা। এইটা মেবি এটা কি প্লাস্টিক? এটা প্লাস্টিকের, আর এটা হচ্ছে মেটালের। হ্যাঁ, ওকে। এটার প্রাইস হচ্ছে কত? 1100 টাকা। গাইস, এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের টয়লেটে বা কিচেনে ব্যবহার করতে পারবেন, তাতে গরম বাতাসটা বের হয়ে যাবে। এছাড়া আপনারা চাইলে রুমেও ব্যবহার করতে পারেন গরম বাতাস বের করানোর জন্য। তো এখানে আমি কিছু স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছি, কাইন্ডলি একটু স্ট্যান্ড ফ্যান সম্পর্কে আমাদেরকে জানাবেন। স্ট্যান্ড ফ্যানের মধ্যে মডেল বর্তমানে 2টা আছে। এটা হচ্ছে আয়রন বেস, যেটা আয়রন বেস বলা হয়, এটার প্রাইস হচ্ছে 2900 টাকা। আর এটা আপনি ছোট বড় আপ ডাউন করতে পারবেন। এখানে স্পিড রেঞ্জ দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন বেসমেন্টটা, এটা ছোট করা যায়। হ্যাঁ, এটা ছোট বড় করা যায়। এই যে ছোট করার জন্য এই জিনিসটা ঘুরিয়ে নাট, এই যে ছোট। গাইস, দেখতে পাচ্ছেন এখানে একটা আছে, এটাকে কি বলে ভাই? এটা হচ্ছে আপনার নাট। হ্যাঁ, বেজ নাটটা খুলে আপনারা এটাকে ছোট বড় করতে পারবেন। এটার প্রাইসটা কত বললেন? এটার প্রাইস হচ্ছে 2900, 2900 টাকা। এটার প্রাইস হচ্ছে 2900 টাকা। তো গাইজ, এরপরে এখানে আরও একটা ফ্যানের কালেকশন আপনাদের জন্য সাজিয়ে নেওয়া হয়েছে, একটু এটা সম্পর্কে। এটা হচ্ছে 3000, এটারই আপনার আরেকটা মডেল আর কি। ওইটা একটা মডেল। হ্যাঁ, এটার বেসটা হচ্ছে নিচেরটা মেটাল হবে, আচ্ছা, একটু ভারী হবে। এটা মেটাল, এটার মধ্যে 2টা কালার আছে। হ্যাঁ, বেসটা গোলাকার। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লো, মিডিয়াম এবং হাই স্পিড দেওয়া আছে। এইটা কেন ভাই? এটা হচ্ছে টাইমার। আপনি এটা ঘুরিয়ে আপনার কতক্ষণ চালাতে চাচ্ছেন এটা করতে পারেন। ও আচ্ছা, টাইম সেট। ওই যে ওটাতে আছে, ওটাতে এটার মধ্যে আছে। হ্যাঁ, ওকে। তো এই যে এটার দাম হচ্ছে 3000 টাকা। তো আমি এখন এইটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, টিয়া কালার যে ফ্যানটা আছে, ওটা সেম, এটা জাস্ট কালার ভেরিয়েন্টটা আর কি, টিয়া কালার। আচ্ছা। এটা সেম, এটা টিয়ার মধ্যে হোয়াইট কালার আর কি। এগুলোর মধ্যে আমি দেখতে পাচ্ছি 5টা করে পাখা আছে। হ্যাঁ, 5টা, আর ওটাতে 3টা। এটার ভিতরে 5টা পাখা আছে এবং এটাতে 3টা আছে। আচ্ছা, এই 5টা পাখা যেগুলো থেকে বাতাস বেশি হবে? যে বাতাসটা একটু বেশি হবে, বাতাসটা একটু স্পিডটা দূরে যাবে। ওকে গাইস, আপনারা চাইলে এই ভীষণ এম্পোরিয়াম থেকে বিভিন্ন ধরনের ফ্যান সংগ্রহ করতে পারেন এই গরমে। ভীষণ এম্পোরিয়ামে আপনার বাংলাদেশে কতগুলো শোরুম আছে? বাংলাদেশে এখন বর্তমানে 140টারও বেশি, 140টার বেশি শোরুম আছে। সেখানে কি একই প্রাইসে পাওয়া যাবে ফ্যান? জি, সব জায়গায় সেম প্রাইস, বাংলাদেশের যে কোনো জায়গায়। এবং এটার ওয়ারেন্টিটা আপনি বাংলাদেশে আপনি এখান থেকেই কিনেন বা যেখান থেকেই কিনেন, আপনি এখান থেকে কিনলেও বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ওয়ারেন্টিটা পাবেন। প্রত্যেকটা ফ্যানেরই 6 মাস করে ওয়ারেন্টি আছে। গাইজ, এখানে সিলিং ফ্যানও আছে, আপনারা চাইলে আসতে পারেন ভীষণ এম্পোরিয়ামে এবং এখান থেকে আপনাদের পছন্দ মতো সিলিং ফ্যানগুলো সংগ্রহ করতে পারেন। আমি এখানে দেখাচ্ছি, একটু দেখুন। তো এই সিলিং ফ্যানের প্রাইসগুলো হয়তোবা খুব শীঘ্রই আপডেট হবে। আপনারা চলে আসুন ভীষণ এম্পোরিয়ামে, বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা থেকে। ভাই, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন কাইন্ডলি? থ্যাংক ইউ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আশা করি আসবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম। থ্যাংক ইউ গাইজ, এই ছিল আজকের ভিডিও। আশা করি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।